নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি কত বাল ও বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কইল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুক্তি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করিল কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা বড়ে তারে, সুদালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করবে তবে? উত্তর করিল নারী, রাখাল সেরবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রুজলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে, মারছে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাদী জিনিসপত্তর। কোনো মিয়া গুরুজনে সখী দলে বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই এটা কেন রে? মাসুদালো সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মিলি সে কহিল দুটো কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে, রহিল সে তরণী আকরে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মারা গিয়া বলে, চল তোরে দিয়া আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে, বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ। করিল স্মরণ, পুত্র নীল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইয়া স্নেহ। মৈত্র তারে ডাকি চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা। ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে আবার আসিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামলবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল
লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়ে দেব তোমার রাখায়। শুভক্ষণে দুর্গা সরী নৌকা দিল ছাড়ি, নীরবে রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভা শিশিরে ছল ছল করে গ্রাম চুন্নি নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা, অপরাহ্নবেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে তার চিত্ত হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুঠিল নিষ্ঠুর, লোলুপ লেলীয় জিভ্য সর্প সমুক্র, খল জল ছল ভরা তুলি লক্ষ ফোনা, ফুসিসে গর্জিছে নিত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়ত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন, শ্যামল কোমলা যেথা যে কে হই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে। অহরহ ওই মুগ্ধ কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতিক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধালো ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্থিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুলচে তাইল আশার সংবাদে, ফিল্ল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কলশব্দ গীতে, সিন্দুর বিজয়ের রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলি দিল তরি, রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বে ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম, তরুণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রীদল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন্মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি হে নীল আক্রোশে, একদিকে যায় দেখা অতি দূরত্র প্রান্তে নীর বনরেখা, অন্যদিকে লুদ্ধ ক্ষুদ্ধ হিংস্র বাড়িরাশি, প্রশান্ত সূর্যাস্ত বনে উঠিছে উচ্ছ্বাসী, উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল, দূরে টলমল তরি অশান্ত মাতাল মূলসম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের শীম নরনারী গণে, কাঁপিছে থর হরি কেউ হতবাক, কেউ বা ক্রন্দন করি ছাড়ে উর্ধ ডাক, ডাকি আত্মজনে, মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে এ তুফান শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা, রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু, জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় এলো এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই, মক্ষদ্বারে লক্ষ্য করি এই সেই রমণী, দেবতার সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠি তরাসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো,
দুই দৃঢ় করে রাখা রেলে প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ষিয়া গর্জিয়া ওঠে কহিল, ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্তা। রোষে নিশ্চিন্তন মা হয়ে আপন পুত্র দিলি তুই দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। সদ দেবতারই সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষবেশে ও গো অন্তর্যামী। সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখন কি শুনে তুমি বজনী ঠাকুর। শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনল কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝিদারি বল করে রাখারে নিরছিরি কারি মার বক্ষ হতে। মৈত্রী মুদি দুই আখি ফিরায় রহিল মুখ কানে হার টাকি। দন্তে দন্ত চাপি বলে কেতারে সাহসা মর্মে মর্মে আঘাতিল। বিদ্যুতের কষা দংশিল বিশ্রিক দংশ মাসি মাসি মাসি। বিন্দিলবন্নির শলারুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিম ডাক। চিৎকার উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেল চাহি মুচ্ছি পড়ে আছে মোক্ষদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ, মাসি বলিফু করিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক বেকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ঢুবিল হতাশে। ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্তের মাঝে ছাপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।